বাংলাদেশ সৈয়দ শামসুল হক সূর্য ওঠার পূর্ব দেশ বাংলাদেশ আমার প্রিয় আপন দেশ বাংলাদেশ আমাদের এই বাংলাদেশ কবির দেশ বীরের দেশ আমার দেশ স্বাধীন দেশ বাংলাদেশ আসসালামু আলাইকুম আমার নাম আল হুসাইন আমি পঞ্চম শ্রেণীতে পড়ি আমি একটি কবিতা আবৃত্তি করব কবিতার নাম কান্দারি হুঁশিয়ার লিখেছেন কাজী নজরুল ইসলাম দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার তুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ ছিড়িয়াছে পালকে ধরিবে হাল আছে কার হিম্মত কে আছ জোয়ান হও আগুয়ান হাঁকিছে ভবিষ্যৎ এ তুফান ভারি দিতে হবে পারি নিতে হবে তরি পার তিমির রাত্রি মাতৃ মন্ত্রী শান্তিরা সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা ঘষিয়াছে অভিযান ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ কান্ডারি আজ দেখিব তোমার মাতৃ মুক্তিপণ হিন্দু না ওরা মুসলিম হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসে কোন জন কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মর্মার গিরি সংকট বিরু যাত্রীরা গুরু গর যায় বাজ পশ্চাৎপদ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ কান্ডারি তুমি ভুলে বিকি পথ তো দিবি কি পথ মাছ করে হানাহানি তবু চলো টানি নিয়েছো যে মহাভার কান্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর বাঙালির খুনে লাল হলো যে থাকলাইবের খঞ্জর ওই গঙ্গায় ডুবিয়াছে হয় ভারতের দিবাকর উদ্দিবেশে রবি আমাদের খুনে রাঙিয়া পুনর্বার ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের জয়গান আসি অলক্ষে দাঁড়াইছে তারা দিবে কোন বলিদান আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ তুলিতেছে তরি ফুলিতেছে জল কান্দারি হুঁশিয়ার দুর্গম গিরি কান্তার মরু দুস্তার পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার দুর্গম গিরি কান্তার মরু দুস্তার পারাবার লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার আসসালামু আলাইকুম এরপর যে আবৃত্তি করবে নার্সারির শিক্ষার্থী তাসকিন খান তাসিদ আসসালামু আলাইকুম আমার নাম তাসকিন খান তাসি আমি একটি কবিতা আবৃত্তি করব কবিতার নাম মামা বাড়ি কবির নাম দশিমদিন আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যাই ফুলের মালা গলায় দিয়ে মামা বাড়ি যাই মামা বাড়ির জোরের দেশে আঙ্কুরাতে সুখ পাকা যাবে শাখায় উঠে রঙিন করে আসসালামু আলাইকুম আমার নাম সাদিয়া তুতাইবামিম আমি একটি কবিতা বলবো কবিতাটির নাম স্বাধীনতা তুমি লিখেছেন শামসুল রহমান স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অঝোর কবিতা অবিনাশী গান স্বাধীনতা তুমি কাজী নজরুল ঝাঁকড়াঝোলের বাপ ঋতুরানো মহান পুরুষ সৃষ্টি সুখের উল্লাসে কাঁপা স্বাধীনতা তুমি শহীদ মিনারে অমর একুশে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা স্বাধীনতা তুমি পতাকা শোভিত শ্লোগান মুহুর ঝাঝালো মিছিল স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি স্বাধীনতা তুমি রোদেলা দুপুরে মধ্য পুকুরে গ্রাম্য মেয়ের অভাব সাঁতার স্বাধীনতা তুমি মজুর জুবার রোদে ছল শীত দুঃখ বাহুর গ্রন্থিল বেশি স্বাধীনতা তুমি অন্ধকারে খা খা সীমান্তে মুক্তি সেনার চোখের ঝিলি স্বাধীনতা তুমি বটের ছায়া
ভাষণ স্বাধীনতা তুমি চাখানায় আর মাঠে ময়দানে ঝড় সংলাপ স্বাধীনতা তুমি কাল বৈশাখীর দিগন্ত জোড়া মত্ত ছাপটা স্বাধীনতা তুমি শ্রাবণী অকুল মেঘনার রূপ স্বাধীনতা তুমি পিতার কোমল যাই নামাজের উদার জমিন স্বাধীনতা তুমি উঠান ছড়ানো মায়ের শুভ্র শাড়ির কাপড় স্বাধীনতা তুমি বনির হাসি নন্দ পাতায় মেহেদির রং স্বাধীনতা তুমি বন্ধুর হাতে তারার মতন জল জলে এক রাঙা পোস্টার স্বাধীনতা তুমি গৃহিণীর ঘন খোলা কালো চুল হাওয়ায় হাওয়ায় বন উদ্যান স্বাধীনতা তুমি খুকার গায়ের রঙিন কুর্তা খুকির অমন তুলতুলে গলে রোদ্রের খেলা স্বাধীনতা তুমি বাগানের ঘর কুকিলের গান বয়সী বটির ঝিলিমিলি পাতা যেমন ইচ্ছে লেখার আমার কবিতার খাতা সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম আমার নাম মাস্তুরা আক্তার আমি একটি কবিতা আবৃত্তি করব কবিতার নাম আবার আসিব ফিরে লিখেছেন জীবনানন্দ দাস আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায় হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায় হয়তো বা হাঁস হব কিশোরীর ঘুমো রহিবে লাল পায় সারা দিন কেটে যাবে কলমের গন্ধ ভরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ ক্ষেত ভালোবেসে জলাঙ্গির ঢেউ ভেজা বাংলার এ সবুজ করুণ ডাঙায় হয়তো দেখিবে যে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো হয়ে ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে রূপসার ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙা বায় রাঙা মেঘ সাতরায়ে অন্ধকারে আসিতেছে নিরে দেখিবে দবল বক আমার এই পাবে তুমি ইহারের ভিড়ে ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম আমার নাম লামি আক্তার আনিশা আমি চতুর্থ শ্রেণীর একজন শিক্ষার্থী আমি একটি কবিতা আবৃত্তি করছি কবিতার নাম পারিব না লিখেছেন কালী প্রসন্ন ঘোষ পারিব না এ কথাটি বলিও না আর কেন পারিবে না তাহা ভাবো একবার পাঁচজনে পারে যাহা তুমিও পারিবে তাহা পারো কি না পারো করো যতন আবার একবার না পারিলে দেখো শতবার ও কথাটি মুখে জানো না শুনি তোমার অলস অবচারা কিছুই পারে না তারা তোমায় তো দেখি না কো তাদের আকার তবে কেন পারিব না বলো বারবার জলে না নামিলে কেহ শিখে না সাঁতার হাঁটতে শিখে না কেহ না খেয়ে আচার সাঁতার শিখতে হলে আগে তবে নামো জলে হাঁচায় করিয়া হেলা হাঁটো আর বার পারিব বলিয়া সুখী হো আগোসা সবাইকে ধন্যবাদ আসসালাম আসসালামু আলাইকুম আমার